বানর আর কুকুর এই দুইটা প্রাণী এরা জানে না যে প্রাইভেট লাইফ কি আর পাবলিক লাইফ কি জিনিস। আমার কথা শোনেন, বানর এবং কুকুর এই দুইটা প্রাণী বোঝে না যে প্রাইভেট লাইফ কি জিনিস, ব্যক্তিগত জীবন কি আর পাবলিক লাইফ কি জিনিস। এখন যারা আমরা প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য করার জ্ঞান হারিয়েছি, আমরা আসলে বানর আর কুকুরের স্বভাব গ্রহণ করেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।